রানিং এ নামবেন? বাইরে ট্যালেন্ট। সাবধানে সাবধানে সাবধানে। এই যে টাটা। মিলন হবে কতদিনে, মিলন হবে কতদিনে, আমার মনের মানুষের सब टाटा दे दो, बोलो बाय बाय एकदम। হাই এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলে সুস্থ আছেন। অ্যাকচুয়ালি এই মুহূর্তে আমি রয়েছি হাওড়া ব্রিজের ঠিক ওপরে, এই যে ব্যাকগ্রাউন্ডে দেখতেই পাচ্ছেন। অ্যান্ড আজ আমার যে গন্তব্য সেটা হচ্ছে হাওড়া টু বোলপুর শান্তিনিকেতন। তাও আবার জানেন কিসে? এক্সপ্রেস ট্রেনে। অ্যান্ড এর আগের ভিডিওতে আমি আপনাদের দেখেছিলাম লোকাল ট্রেনে খুব কম খরচের মধ্যে আপনারা কীভাবে বোলপুর শান্তিনিকেতনে যেতে পারবেন। তো যারা দেখেনি জানকে দেখেনি। অ্যান্ড এই ভিডিওর আই থিঙ্ক এর থেকে ভালো ইন্ট্রো আর কোথাও হতো না। তাহলে চলুন এই মুহূর্তে স্টেশনে ঢোকা যাক, যেন আপনাদের সবার সাথে কথা হচ্ছে। ট্রেন দিয়ে দিয়েছে। অ্যান্ড আজ এই হাওড়া রেলওয়ে স্টেশন থেকে বোলপুর শান্তিনিকেতন এক্সপ্রেস 12 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে। তো আচ্ছা, এই যে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে বোলপুর শান্তিনিকেতন এক্সপ্রেস, যেটা আজ 12 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে। দেখতেই পাচ্ছেন। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বোলপুর শান্তিনিকেতন এক্সপ্রেসের D1 কম্পার্টমেন্ট, ঠিক আছে। অ্যান্ড এই কম্পার্টমেন্টের আমার সিট নাম্বার হচ্ছে 41। এই যে দেখতে পাচ্ছেন D1 41 নম্বর সিট, মানে আমার মিডিলে পড়েছে। অ্যান্ড এই ট্রেনের মোস্ট ইম্পর্টেন্ট থিং জানেন কি? এই ট্রেনের টিকিট আমি গতকাল রাত্রেই কিনেছি। অ্যান্ড সিট প্রচুর আকারে অ্যাভেলেবেল, প্রায় 245 বা 46-এর মতো সিট অ্যাভেলেবেল ছিল, ঠিক আছে। তো এই যে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে বোলপুর শান্তিনিকেতন এক্সপ্রেস, যে ট্রেনে আজ আমি এখান থেকে রওনা দেবো ঠিক 10টা বেজে 5 মিনিটে। অ্যান্ড আজ আমাদের এই ট্রেন বোলপুর শান্তিনিকেতন রেলওয়ে স্টেশনে পৌঁছাবে 12টা বেজে 5 মিনিটে, সরি 12টা বেজে 15 মিনিটে। তাহলে চলুন এবার এই ট্রেনের যে সিট ক্যাপাসিটি আছে সেটাই আপনাদের মাঝে তুলে ধরি। এই যে এই সাইডে দেখতেই পাচ্ছেন 3খানা সিট, ঠিক আছে। এই আরোতে 3খানা সিট, আবার এই দিকেও 3খানা সিট, মোট এইদিকে 3 এইদিকে 3, অল টোটাল মিলে 6খানা সিট রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন উপরে লাগেজ রাখার জায়গাও রয়েছে। তাছাড়া চারি সাইডে দেখতে পাচ্ছেন ফ্যান রয়েছে, মিডলে লাইট, ওকে। অ্যান্ড এই সিট সম্পর্কে যদি বলি, সিটটা না বেশ কমফোর্টেবল আছে, যেহেতু আমি অলরেডি বসে এসছি, দেখতেই পাচ্ছেন। অ্যান্ড তাছাড়া এখানে দেখতেই পাচ্ছেন এই যে এরকম একটা তাক রয়েছে। এখানে আপনারা খাবার বলুন, নিউজ পেপার বলুন, এই রুজের জিনিসপত্র রেখে চলাফেরা করতে পারবেন। অ্যান্ড তার পাশাপাশি এখানে রয়েছে ওয়াটার বোতল রাখার জায়গা। অ্যান্ড তার নিচে রয়েছে এই যে দেখতেই পাচ্ছেন মানে পা রাখার জায়গা। যদি এরকম পা রাখেন আরামসে আপনারা ট্রাভেল করতে পারবেন। হ্যাঁ, অ্যান্ড যদি আমি দুটো সিটের মধ্যকার গ্যাপের কথা বলি বা যে স্পেস রয়েছে তার কথা বলি, তাহলে যথেষ্ট পরিমাণে রয়েছে, ঠিক আছে। এই যে দেখতেই পাচ্ছেন আরামসে বসবেন, আরামসে পা রেখে জিনিসপত্র রাখলেন। এখানে নিউজ পেপার থেকে শুরু করে খাবার দাবার এ টু জেড সমস্ত জিনিসপত্র রাখতে পারেন। অ্যান্ড উপরে তো লাগেজ রাখার জায়গা রয়েছেই। অসুবিধা নেই। এই যে দেখতেই পাচ্ছেন অলরেডি আমাদের এই বোলপুর শান্তিনিকেতন এক্সপ্রেস হাওড়া রেলওয়ে স্টেশন থেকে তার নির্দিষ্ট টাইম থেকে 2 মিনিট লেটে ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। অ্যান্ড এই আছে হাওড়া রেলওয়ে স্টেশন।
তাহলে চলুন আপনাদের সবার সঙ্গে দেখা হচ্ছে এই ট্রেনের ফার্স্ট স্টপেজ বর্ধমান রেলওয়ে জংশনে। ততক্ষণ টাটা কিছু সিনেমেটিক শট দেখুন, তার মধ্যে অনেক কিছু থাকবে, ঠিক আছে? আচ্ছা, যেহেতু এই মুহূর্তে আমাদের এই বোলপুর শান্তিনিকেতন এক্সপ্রেস অলরেডি হাওড়া স্টেশন থেকে ছেড়ে দিয়েছেন, তাহলে চলুন এই মুহূর্তে এই ট্রেনের যে বাথরুমের ক্যাপাসিটি রয়েছে সেটা আপনাদের তুলে ধরা যায়, ঠিক আছে? এই যে দেখতেই পাচ্ছেন এই সাইডে একটা দুটো মানে দুটো বাথরুমের অপশান রয়েছে। অ্যান্ড এই সাইডে যদি বাথরুমের ভেতরে যাই আমি, তো আপনারা যখন বাথরুমের মধ্যে আসবেন ঠিক এখানে একটা পেয়ে যাবেন মিরর, মোটামুটি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। এখানে দেখতেই পাচ্ছেন জলের একটা ইয়ে রয়েছে, বেশ এটাও ভালো রয়েছে। অ্যান্ড এই সাইডে যদি বাথরুমের পরিষ্কার পরিচ্ছন্নতার দিক থেকে বলি, মোটামুটি তেমন একটা ক্লিন নেই, হালকা একটু স্মেল আসছে, এই জিনিসটা খেয়াল রাখবেন, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন ওভারঅল এই হচ্ছে বাথরুম এরিয়া। শান্তিনিকেতন এক্সপ্রেস কিন্তু এই মুহূর্তে দারুণ স্পিডে টানছে। এই যে দেখতেই পাচ্ছেন স্পিডটা জাস্ট দেখুন, 19, 20, 22 এর নিচে আর নামছে না, জাস্ট মানে দারুণ আগে টানছে। এখন দেখার বিষয়ে হাওড়া রেলওয়ে স্টেশন থেকে যেহেতু আমাদের এই ট্রেন প্রায় 2 মিনিট লেটে ছেড়েছে, তো বর্ধমান জংশনে মানে এই ট্রেনের ফার্স্ট স্টপেজ বর্ধমান জংশনে এই ট্রেন কত মিনিট লেটে পৌঁছায় বা সঠিক টাইমে পৌঁছায় কিনা, তাহলে চলুন আগে ওটা দেখি। তার আগে সিনেমেটিক শট টান এক্সপিরিয়েন্স উপভোগ করুন আমার। আপনি দেখতেই পাচ্ছেন অলরেডি টিকিট সাহেব চলে এসেছেন আমাদের টিকিট চেক করার জন্য, অলরেডি টিকিট চেকও হচ্ছে। আচ্ছা চলুন তাহলে এই মুহূর্তে সকালের খাওয়া দাওয়াটা সেরে ফেলে, কারণ আমি প্রায় ভোর 5টা নাগাদ বাড়ি থেকে বেরিয়েছি। অ্যান্ড এখন ঘড়ি কাটায় প্রায় 11:30 বাজে, হ্যাঁ মানে পেটে সুচোর রং দিচ্ছে। আর এখনও যেহেতু আমাদের এই ট্রেনের ফার্স্ট স্টপেজ বর্ধমান জংশন অনেকটা দূরে, তো হাতে অনেকটা টাইম পাবো। অ্যান্ড এই যে বলে রাখি, হাওড়া রেলওয়ে স্টেশনে ঢোকার আগে আমি 1 প্লেট চাউমিন নিয়ে নিয়েছিলাম, তো এখন ওটাই খেয়ে দেখি কেমন হয়েছে, সেটাও আমি আপনাদের মাঝে তুলে ধরবো। আচ্ছা এই যে যেটা বললাম, আমি হাওড়া রেলওয়ে স্টেশনের বাইরে থেকে একটু ভেজ চাও এনেছিলাম, দেখতে ঠিক এরকমের, হ্যাঁ অ্যান্ড স্বাদ জানি না কেমন, তো এখন ওটাই দেখার পালা। চলুন তাহলে। হ্যাঁ না না ভিডিও শুট হচ্ছে ইউটিউবে ব্লগিং এর। আচ্ছা তাহলে চলুন এই মুহূর্তে একটু চেখে দেখি যে কেমন টেস্ট হয়েছে বা কাকুরা কেমন বানিয়েছে। মোটামুটি বেশ ভালো, অবশ্য অয়েলের পরিমাণটা না একটু বেশি, বাট টেস্ট অনুযায়ী পারফেক্ট। কারণ কথায় আছে যে ফুটপাতের খাবার নাকি সাদা আলাদা বেশ ভালোই হয় খেতে। তাহলে চলুন এই মুহূর্তে আমি এটা খেয়ে নিই, দেন সিনেমেটিক শট আপনারা উপভোগ করুন। একবার আপনাদের সবার সঙ্গে দেখা হচ্ছে বর্ধমান রেলওয়ে স্টেশনে, মানে আমাদের এই শান্তিনিকেতন এক্সপ্রেসের ফার্স্ট স্টপেজ বর্ধমান রেলওয়ে জংশনে। টাটা।
অবশ্যই প্রায় 94 কিলোমিটার অতিক্রম করার পর এই মুহূর্তে আমি পৌঁছে গেছি বর্ধমান রেলওয়ে জংশনে। আর এই বর্ধমান সম্বন্ধে যদি আমি বলি তাহলে বর্ধমানের সীতাভোগ নেই জানা খুব বিখ্যাত। তাছাড়া এই বর্ধমানে রয়েছে বর্ধমান জিওলজিক্যাল পার্ক, বর্ধমান ইউনিভার্সিটি, অ্যান্ড তার থেকে বড় কথা বর্ধমানে রয়েছে কিন্তু সর্বমঙ্গলা মন্দির, যেটা বর্ধমানের একটা বিখ্যাত মন্দির বলতে পারে। ঠিক আছে, এই যে দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে এটা হচ্ছে বর্ধমান রেলওয়ে স্টেশন। এই যে এটা হচ্ছে বর্ধমান রেলওয়ে স্টেশন। আরেকটা কথা বলে রাখা ভালো যে এই বর্ধমানে আমাদের এই বোলপুর শান্তিনিকেতন এক্সপ্রেসের কিন্তু মাত্র 2 মিনিটের হল্ট। এই জিনিসটা খেয়াল রাখবে। বাট মোস্ট ইম্পর্টেন্ট যে থিংটা সেটা হচ্ছে এই মুহূর্তে আমাদের এই ট্রেন কিন্তু প্রায় 20 মিনিট লেটে চলছে। হ্যাঁ, মানে বুঝতে পারছেন যে প্রায় 20 মিনিট লেটে আমাদের এই ট্রেন। হ্যাঁ, এ বোলপুর শান্তিনিকেতन जाएगा। आपको किधर जाना है? माधवपुर नहीं, ये तो नहीं जाएगा, ये बोलपुर शांतिनिकेतन जाएगा और उसके पहले जस्ट एक ही हॉल्ट पे रुकेगा और किसी जगह नहीं रुकेगा। अच्छा, तो বুঝতেই পারছেন যে আমরা 20 মিনিট লেটে এই বর্ধমান জংশনে প্রবেশ করেছি। সব টাটা দে দো, বলো বাই বাই একদম। তো এই মুহূর্তে দেখতেই পারছেন আমরা বেরিয়ে যাচ্ছি এই বর্ধমান রেলওয়ে জংশন ছেড়ে। ঠিক আছে, এই যে এটাই হলো বর্ধমান রেলওয়ে জংশন। রানিংয়ে নামবেন? বাইরে ট্যালেন্ট, সাবধানে সাবধানে সাবধানে। এই যে টাটা। মানে রানিংয়ে এনাদের থেকে ওই দেখুন এনাদের থেকে আর ভালো কেউ নামতে পারে না। তো বাই বাই বর্ধমান জংশন। তাহলে চলুন এই বর্ধমান জংশনের পরে আপনাদের সবার সঙ্গে দেখা হচ্ছে ঘুষকরা রেলওয়ে স্টেশনে। আচ্ছা দেখুন, এই ট্রেনে কিন্তু প্যান্ডিকার নেই, বাট এরকম খাবার কিন্তু আপনারা অলওয়েজ এই শান্তিনিকেতন এক্সপ্রেসে পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন দাদা ঝালমুড়ি বিক্রি করছে, একটু আগে যেটা দেখালাম সিঙ্গারা সামথিং বিষয়টা বিক্রি করছিল। এই সাইডে চলে এসছে বাউল শিল্পী। একবার আচ্ছা, এই মুহূর্তে আপনারা তৈরি তো এই শান্তিনিকেতন এক্সপ্রেসে বাউল গান শুনতে এই যে শুরু হয়ে গেছে অলরেডি। প্লিজ কমেন্ট বক্সে জানাবেন। হ্যাঁ, স্পেশালি এই বাউল শিল্পীর গানটা কেমন লাগলো সেটা জানাবেন।
না এই মুহূর্তে আমি রয়েছি এই শান্তিনিকেতন এক্সপ্রেসের সেকেন্ড লাস্ট স্টপেজ গুসকরা রেলওয়ে স্টেশনে। হ্যাঁ, অ্যান্ড এই গুসকরা সম্পর্কে যদি বলি তাহলে এই গুসকরা রয়েছে গুসকরা নদী। অ্যান্ড এই গুসকরা কিন্তু চোংদার বাড়ির দুর্গাপুজোর জন্য বেশ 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 বিখ্যাত, ঠিক আছে। অ্যান্ড এই চোংদার বাড়ির দুর্গাপুজো যদি আমি বাদ দিই তাহলে এই গুসকরা রয়েছে গুসকরা রটন্তি কালী মায়ের মন্দির, ঠিক আছে। এই জিনিসগুলো খেয়াল রাখবেন। তো এই মুহূর্তে আমাদের ট্রেন এই গুসকরা রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে দিয়েছে। উঠুন দাদা উঠুন, কোথায় যাবেন? শান্তিনিকেতন। সবাই শান্তিনিকেতন যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গুসকরা রেলওয়ে স্টেশন। অ্যান্ড এর পরের যে রেলওয়ে স্টেশনটা সেটাই হচ্ছে আমাদের গন্তব্যস্থান, মানে বোলপুর শান্তিনিকেতন রেলওয়ে স্টেশন, যেখানে এই ট্রেনের লাস্ট স্টপেজ। চলুন তাহলে একবার আপনাদের সবার সঙ্গে দেখা হচ্ছে বোলপুর শান্তিনিকেতনে। টাটা। সিনেমেটিক শট দেখুন, আর ভিডিও কেমন হচ্ছে প্লিজ কমেন্ট বক্সে জানাবেন। টাটা। ঝাল মুড়ি, মুড়ি ঝাল। নিজের যেরকম সেরকম থাকতে হবে, সব জায়গায় সব রকম করতে হবে, সব পরিবেশ পরিস্থিতি থেকে নিয়ে মানিয়ে নিতে হবে। অবশেষে প্রায় 145 কিলোমিটার ট্রাভেল করার পর এই মুহূর্তে আমি রয়েছি শান্তিনিকেতন রেলওয়ে স্টেশনে, মানে অলরেডি আমি পৌঁছে গেছি শান্তিনিকেতন রেলওয়ে স্টেশনে। এই যে ব্যাকগ্রাউন্ডে দেখতেই পাচ্ছেন এই যে। অ্যান্ড এই শান্তিনিকেতন সম্পর্কে যদি বলি, যাই বলবো না কেন খুব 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 কমই পড়ে যাবে, কারণ এখানেই রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের আদি বাড়ি। অ্যান্ড তাছাড়া এই যে যা দেখতে পাচ্ছেন এই হচ্ছে শান্তিনিকেতন রেলওয়ে স্টেশন। তাহলে চলুন আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। দেখা হচ্ছে এই শনিবারে আপনাদের সবার সঙ্গে এই শান্তিনিকেতনের মেন পার্ট নিয়ে। এর জন্য ওয়েট করবেন, মেন পার্ট খুব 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 ইন্টারেস্টিং হয়েছে, এইটুকু আমি জোর গলায় বলতে পারি, ঠিক আছে। চলুন তাহলে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।